হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের মধ্যে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজ রানবো মুরগির মাংস রান্না করবো। তো থাকো আমার সাথে, দেখবে কত সহজে মুরগির মাংসটা বনে যায়। এই যে দেখো, কেটে ফেলেছি মুরগিটা, ধুয়ে রেডি করে নিয়েছি। দেখতে থাকো আমার সাথে, দেখবে কত সহজে মাংস রান্না হয়। এই যে গামলাতে মুরগির মাংসগুলো আগে দিয়ে দিয়েছি। তারপরে এটা আমি যে পেঁয়াজ দিয়ে দেব, আর দেব আজকে গাজর দেব, কেন গাজর দিয়ে মাংস খেতে অনেক ভালো লাগে, তাই গাজর দিয়ে দিয়েছি। আলু দিচ্ছি, কেন মাংসের সাথে তো আলু দিতেই হবে, আলু তো লাগেই, তাই আলু দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, রসুনও দিয়ে দিয়েছি 2-4 গোটা, আর তেজপাতা দিয়ে দিয়েছি। দেখো, গাজর, আলু, মাংস, পেঁয়াজ, তেজপাতা কি সুন্দর লাগছে দেখতে। তারপরে দিয়ে দেবো এই যে লবণ, যতটুকু দরকার ততটুকু দেব, বেশি দিলে আবার তেতো হয়ে যাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেব এখন মরিচের গুঁড়োটা দিয়ে দেব। এই যে মরিচের গুঁড়ো দিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ বাটাটা, সেটা হয়েছে আদা, রসুন, পেঁয়াজ বাটার সাথে আমি বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি এখন। দেখো, ভালোভাবে মাংসটাকে মাখবো, কেননা মাখলে মাংসটার গায়ে হলুদ, মরিচ, লঙ্কা সব কিছু লাগবে, তাই মাংসটা খেতে অনেকটাই স্বাদ হবে, সুস্বাদু হবে। আর এই যে দেখতে পাচ্ছি মেখে নিয়েছি, মাখার পরে কীরকম দেখতে লাগছে দেখো, তো বোঝা যাচ্ছে রান্নাটা হয়ে গেছে। কড়াই বসে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি গরম মশলা, দিয়ে মাংস ফোড়নটা দিয়েছি। এই যে মাংসটা ঢেলে দিচ্ছি, পুরোটাই ঢেলে দিয়েছি কড়াইয়ের মধ্যে। রান্না করে অনেকটাই শব্দ হাল লাগছে, তাই হয়তো আমার আওয়াজটা একটু কম যাবে, আশা করি যাবে। তো দেখতে থাকো আমার সাথে আমার ভিডিওটা, এটা দেখলে বুঝতে পারবে যে কতটা সহজে মুরগির মাংস রান্না হয়ে যায়। মুরগির মাংস কি, সব রকমের মাংস। এই যে দেখুন, তরকারিটা প্রায় হয়ে এসেছে, মাংস তরকারিটা দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে এসেছে, আর দেখতেও অনেকটা খুবই সুন্দর লাগছে, কালারটাও দেখো খুবই সুন্দর লাগছে। আশা করি আমার ভিডিওটা দেখে বুঝতে পারছো যে সহজেই মাংস রান্না করা যায়। থাকো আমার সাথেই থাকো, টাটা, বাই বাই।